আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন একটা ইয়েলো রিং নেট। এটা বেবি বিক্রি করা হবে। ঠিকানা হচ্ছে ফরিদপুর সদরের ভিতরেই। পাখিটা ফুল ট্যাম, যত্ন নিতে পারতেছে না, দেখে বিক্রি করে দিতে হবে। কেউ পাখি প্রেমিক যদি থাকেন ক্রয় করতে পারেন। যোগাযোগের জন্য ফোন দিবেন হলো নাম্বার 01730745880। আবার বলতেছি 01730745880। যোগাযোগ করে আপনার ঠিকানা দিয়ে তারপরে পাখিটা ক্রয় করতে পারবেন। আপনারা এখানে এসেও নিতে পারেন। ফরিদপুর কানাইপুর ইউনিয়ন। কাজের ফাঁকে সময় দিতে পারতেছে না, এই কারণে বিক্রি করে দিব। পাখিটা ফুল ফ্রেশ, কোনো রকম ডানা কাটা নাই, দেখতেও অনেক সুন্দর। 4 মাস বয়স। আর আপনারা শেষমেশ বলতে চাইছি যে আমাদের এই পেজ রাজু পিজন টিভি, এটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যত পাখির ভিডিও আছে আপনারা পেয়ে যাবেন।